আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি, স্মাইল Q9 464 একটি স্মার্টফোন, যেটা দেখতে কিনা হুবহু আইফোনের মতো। সো এই ফোনটা আমি আনবক্সিং করে ইন্ট্রোডিউসে আপনারা দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সো এটা হচ্ছে স্মাইল Q9 আরও একটি মডেল আছে 3GB 32GB, এটা হচ্ছে 4GB 64GB এবং গেট আপটা হচ্ছে একেবারে আইফোনের মতো। সো বক্সটি আনবক্সিং করে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে পুরো স্পেসিফিকেশন দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। স্মাইল কোম্পানির এই ফোনটা কিন্তু আরও একটা মডেল আছে, সেই মডেলে স্মাইল Q9, ওটা হচ্ছে 3GB, বাট এটার গেট আপ আলাদা এবং র্যাম রোমও বেশি, এটা হচ্ছে 4GB 64GB। সো বক্সটি আনবক্সিং করলেই সুন্দর একটি স্মার্টফোন দেখতে পাবেন, যেটা মনে হবে যে আইফোনের মতো, আসলে কিন্তু এটা আইফোন না, এটা একটা চায়না কোম্পানির ফোন। বক্সের ভিতরে আরও পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড, পাচ্ছেন হেডফোন, চার্জার কেবল, চার্জিং অ্যাডাপ্টার, 4000 এমপিয়ারের ব্যাটারি, 4100 এমপিয়ার কম এবং একটি সফট ব্যাক কেস, এগুলো আপনার বক্স কন্টেনারের ভিতরে পেয়ে যাবেন। ব্যাক সাইডে আসলে সুন্দরভাবে দেখতে পাবেন লেখা আছে স্মাইল হচ্ছে কোম্পানির নাম, মানে ব্র্যান্ড হচ্ছে স্মাইল ব্র্যান্ড, মডেল হচ্ছে Q9। গেট আপনি কথা বললে বরাবর মতো ডান সাইডে পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন এবং ভলিউম বাটন, নিচের দিকে পাচ্ছেন মিউজিক স্পিকার, চার্জিং পোর্ট, আর উপরের দিকে থাকছে 3.5mm অডিও জ্যাক। সো এই হচ্ছে এটার মোটামুটি বেসিক কনফিগারেশন। দেখতে খুবই সুন্দর লাগে, আর এসব ভিডিও দেওয়ার একটি কারণ আমি সবসময় বলে থাকি, কারণ চায়না ফোন কিনে কেউ যেন প্রতারিত না হয়। ব্যাক সাইডটা খুললেই দুটো সিম কার্ড 4G সাপোর্টেড এবং একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, 128GB পর্যন্ত মেমোরি কার্ড এতে সাপোর্টেড। সো এই ফোনটা কারা কিনবেন আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটাতে হচ্ছে 39 এমপির ব্যাটারি। পিছন দিকে দেখলেই মনে হবে যে সুন্দর আউটলুক, ক্যামেরা 3টা আইফোন 11 প্রো ম্যাক্সের মতো করছে, পাচ্ছেন অরিজিনাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। এই ফোনটাতে আপনি ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 6.6 ইঞ্চি এইচডি ডিসপ্লে, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 10, ব্যাক ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, র্যাম পাচ্ছেন 4GB 64GB ফোন মেমোরি, অক্টাকোর 1.3 GHz প্রসেসর, যদিও এই ফোনে প্রসেসর কোনো দরকার নাই। ডিসপ্লে পাচ্ছেন ফুল ডিসপ্লে। ফোনটা আমি অন করে দেখাতে পারতেছি না, কারণ একটা প্রোডাক্ট আমার কাছে আছে, এটা অন করলে ওয়ারেন্টি শুরু হয়ে যাবে। সো 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 4000 এমপিয়ার ব্যাটারি, মানে 4100 এমপিয়ার ব্যাটারি কম। সো এই ফোনটা নিতে চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বার অথবা ডিসক্রিপশন চেক করে আমাদের কাছ থেকে আপনি পণ্যটি পারচেস করতে পারেন। এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 5990 টাকা। 5990 টাকা আপনি 4GB 64GB ফোনটা পাইতেছেন। আউটলুক একেবারে হুবহু আইফোনের মতো। যারা কিনা শো অফ করতে চান, মানে একটু ভাব নিয়ে কথা বলতে চান, তাদের জন্য ফোনটা বেস্ট হবে। এই ফোনগুলোতে কিন্তু ফ্রি ফায়ার, পাবজি এরকম ভারী গেমস খেলতে পারবে না। যারা নর্মাল ইউজ করতে চান, লাইক মেসেঞ্জার, ফেসবুক ইউজ করবেন, তাদের জন্য ফোনটা ভালো হবে। সবাই দেখে শুনে তারপরে কিনবেন। আর যারা রাফ ইউজ করতে চান তারা অবশ্যই নেবেন না, নর্মাল ইউজাররা আছেন তারাই শুধু নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।